আজকে আমি নতুন পদ্ধতিতে পায়েস রান্না করব। সেটা হলো রাইস কুকারে। রাইস কুকারে আমি কোনোদিন পায়েস রান্না করিনি। তো আজকে আমি দেখব কেমন লাগে। এর জন্য একটা বলে নিয়েছি ২ কাপ পোলাও চাল। পোলাও চালটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। তো এটা আমার ধোয়া হয়ে গিয়েছে, পানি ঝরে নিয়েছি। এবার আমি রাইস কুকারে ৫ কাপ পানি নিচ্ছি। এখানে যেহেতু ২ কাপ চাল নিয়েছি, ২ কাপ চালের জন্য ৫ কাপ পানি নিচ্ছি। পানিটা হালকা গরম হয়ে আসলে পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি দারচিনি, তেজপাতা ২টা করে দিয়ে দিচ্ছি। এলাচ ২-৩টা, এগুলো সব দিয়ে আমি ঢেকে নিচ্ছি। এর ফাঁকে আমি দুধগুলো গরম করে নিচ্ছি। এখানে আমি ১/২ কেজি দুধ দিয়েছি। আমার এই পোলাও চালটা হয়ে গিয়েছে। এর উপরে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ২ কাপ দিয়েছি। ২ কাপ চালের জন্য ২ কাপ চিনি নিচ্ছি। এরপর ১/২ চা চামচ লবণ দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে রেডি আমার পায়েস। পায়েসটা যে এত সুন্দর হবে রাইস কুকারে আমি কখনো ভাবতে পারিনি। তো খেতেও অনেক টেস্ট।